হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের দেখাবো আমি আমার বাইকের জন্য যে ইঞ্জিন অয়েলটা ইউজ করি। আমার বাইক হিরো গ্ল্যামার বিএস6 2020। চলো, এইটা অ্যামাজন থেকে আমি পারচেস করেছি। তো বক্সটা আনবক্স করি, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি যে ইঞ্জিন অয়েলটা পারচেস করেছি সেটা হলো গালফ পাওয়ার ট্র্যাক 40 10W30। আমার বাইকের যে সেগমেন্ট, ঠিক আছে, 125cc যে কোনো গাড়িতেই 10W30টাই মেনলি চলে। আমি আগে ক্যাস্ট্রল ইউজ করতাম, বা সত্যি কথা বলতে গেলে মাইলেজ আর সেই বাইকের ইঞ্জিন পাওয়ার আমি গালফে যেটা পেয়েছি সেটা আগে ক্যাস্ট্রল বা মতুল যাই ইউজ করেছি সেই জিনিসটা পাইনি। তো গালফ ইজ বেস্ট। আর 125cc যে কোনো সেগমেন্টের বাইকে তোমরা এটা আরামসে ইউজ করতে পারো। মিনিমাম 2500 থেকে 3000 কিলোমিটার চোখ বুঝে বুঝে চলবে।